After days of scrolling without any luck, Ian suddenly stumbles upon something unmistakable. Good night, Malaysia. 370. বিশ্বের 5টি রহস্যময় বিমান নিখোঁজের ঘটনা। রহস্যময় এই পৃথিবীতে অনেক কিছুই ঘটে যায় যা বিজ্ঞান কখনোই সমাধান করতে পারেনি। তেমনি 2014 সালের 8 মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের রাজধানী বেইজিংয়ে যাওয়ার সময় 227 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য নিয়ে নিখোঁজ হয়েছিল মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 বিমানটি। Malaysian 370, contact Ho Chi Minh 120.9. Good night. Good night, Malaysia 370. Breaking news tonight, a Malaysia Airlines flight Flight MH370 disappeared en route to Beijing. Malaysian 370, crash level. 370, we are ready, requesting flight 310. উড্ডয়নের মাত্র ঘণ্টাখানিকের মধ্যেই বিমানটির সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে নিয়ন্ত্রণ কক্ষ। 2009 সালে ব্রাজিলের উপকূলে এয়ার ফ্রান্স ফ্লাইট 447 এর ধ্বংসাবশেষ পুনরুদ্ধার অভিযান চালায় উদ্ধারকারী দল। আয়ারল্যান্ডের নতুন রাডার স্যাটেলাইট সিস্টেমের বিশ্বের যে কোনো জায়গায় দুর্ঘটনায় পড়া বিমানের অবস্থান নির্ণয় করার সক্ষমতা রয়েছে। মঙ্গলবার আয়ারল্যান্ডের কাউন্টি ক্লেয়ার এর উদ্বোধন করা হয়েছে। আশা করা যাচ্ছে আইরিশ এভিয়েশন অথরিটি পরিচালিত এই সিস্টেমটি রাডার থেকে বিমানের অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা পুনরাবৃত্তি শেষ করবে। এখন রহস্যময় 5টি বিমান নিখোঁজ হওয়ার ঘটনা তুলে ধরব। এক মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH0 239 জন আরোহী নিয়ে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 নিখোঁজের ঘটনা বিশ্বের বিমান চলাচলের ইতিহাসে অন্যতম বড় রহস্য। 2024 সালের 8 মার্চ বিমানটি মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে চীনের রাজধানী বেইজিংয়ে যাওয়ার সময় 227 জন যাত্রী এবং 12 জন ক্রু সদস্য নিয়ে নিখোঁজ হয়েছিল। উড্ডয়নের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিমানটির সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে নিয়ন্ত্রণ কক্ষ। উদ্ধারকারীরা কয়েক মাস ধরে সমুদ্রের তলদেশ ও দক্ষিণ ভারত মহাসাগরে তল্লাশি চালিয়েও শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ঘরে ফেরেন। আজও বিমানটির হদিস মেলেনি। 2 এয়ার ফ্রান্স ফ্লাইট 447 2009 সালে 288 জন আরোহী নিয়ে ব্রাজিলের রিও ডি জেনিরিও থেকে ফ্রান্সের প্যারিসের উদ্দেশ্যে যাওয়ার পথে আটলান্টিকের বুকে হারিয়ে যায় এয়ার ফ্রান্স ফ্লাইট 447। আটলান্টিকের বুক থেকে পরে যাত্রীদের 50টি মরদেহ উদ্ধার করা হয়। অবশেষে 2011 সালে বিমানের ব্ল্যাক বক্স রেকর্ডটির সন্ধান পাওয়া যায়। সঙ্গে পাওয়া যায় 104টি মরদেহ। বাকি 47টি মরদেহের সন্ধান মেলেনি আজও। এই দুর্ঘটনায় পুরো আয়ারল্যান্ড শোকে নিস্তব্ধ হয়ে পড়েছিল, কারণ এই দুর্ঘটনায় 3 জন আইরিশ ডাক্তার প্রাণ হারায়। তারা হলেন কো ডাবলিনের রাতগারের জেন ডিজি, কো ডিপপেরির রোসক্রিয়ার আইলিং বার্টলার এবং কো ডাউনের বালিগুয়ানের ইউথনে ওয়ালস। এই দুর্ঘটনার অনুসন্ধানে 31 মিলিয়ন ইউরো ব্যয় হয়েছিল এবং প্রায় 2 বছর সময় লেগেছিল। এমিলিয়া ইয়ারহার্ট 1937 সালে 2 জুলাই এমিলিয়া ইয়ারহার্ট ও বৈমানিক ফ্রেড নুনান নিউগিনির লে থেকে লকহিড ইলেকট্রা টেইনি বিমানে করে উড্ডয়ন করেন। এমিলিয়া ইয়ারহার্ট 1937 সালে 2 জুলাই এমিলিয়া ইয়ারহার্ট ও বৈমানিক ফ্রেড নুনান নিউগিনির লে থেকে লকহিড ইলেকট্রা টেইনি বিমানে করে উড্ডয়ন করেন। 1937 সালে 2 জুলাই এমিলিয়া ইয়ারহার্ট ও বৈমানিক ফ্রেড নুনান নিউগিনির লে থেকে লকহিড ইলেকট্রা টেইনি বিমানে করে উড্ডয়ন করেন। লকহিড ইলেকট্রা প্রশান্ত মহাসাগরের উপর থেকে অদৃশ্য হয়ে যায় এবং এরপর আর ওই বিমানের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। ফ্লাইট 19 টর্পেডো বোমারু বিমান
বারমুডা ট্রায়াঙ্গেল এক রহস্যপুরীর নাম। কথিত আছে এর আশেপাশ দিয়ে জাহাজ বা বিমান গেলে তার কখনোই খুঁজে পাওয়া যায় না। 1945 সালের 5 ডিসেম্বর বিকালে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে একটি রুটিন প্রশিক্ষণ ফ্লাইট 5টি টর্পিডো বোমারু বিমান পাঠিয়েছিল। 1.5 ঘন্টা পর বার্তা আসতে থাকে বিমানগুলোর কোনো কমান্ডই কাজ করছে না। 5টি সামরিক বিমানে থাকা 14 জন ক্রু সদস্য আর কখনোই ফিরে আসেনি। তারপর থেকেই শুরু হয় বারমুডা ট্রায়াঙ্গেল লৌকিক উপাখ্যান। উড্ডয়নের কয়েক ঘন্টা পর নৌবাহিনী একটি মেরিন ফ্লাইং বোটে অনুসন্ধান ও উদ্ধার মিশনে আরও 13 জনকে পাঠায়। তাদেরও আর কোনো সন্ধান পাওয়া যায়নি। ফার্স্ট ফ্লাইং টাইগার ফ্লাইট 739। 1962 সালে ভিয়েতনাম যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর ফ্লাইট টাইগার ফ্লাইট 739 ওমান থেকে ফিলিপাইনে যাওয়ার পথে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের ওপর থেকে অদৃশ্য হয়ে যায়। 48টি বিমান এবং 8টি জাহাজে করে 1300 মানুষের উদ্ধারকারী দল প্রায় 1,44,000 বর্গমাইল জুড়ে নিখোঁজ বিমানের উদ্দেশ্যে অনুসন্ধান চালায়। তবে শেষ পর্যন্ত নিখোঁজ বিমান বা তার আরোহীদের কোনো সন্ধান পাওয়া যায়নি। কামরুল ইসলাম, ডেস্ক রিপোর্ট।